হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ড্রয়িং নিয়ে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। চলুন তাহলে শুরু করি, কথা না বাড়িয়ে।
তো ভিউয়ার্স, ইতিমধ্যে শেষ করলাম আমার ড্রয়িং। জানি না কেমন লাগবে আপনাদের, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওটা পুরো দেখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন কমেন্টস করে। ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।